গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থস্থান লাগি। সঙ্গী দল গেল ছুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুগতি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায়? মৈত্র কহিলেন তাই, পায় ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করে লও কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তাদের শুভালো ব্রাহ্মণ। না বালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছি সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না তারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে করিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মারব। সম্মত হইল বিক্রম, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধিতে নিষ্পত্তর। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোকশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগের ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তড়ি করে নিশ্চিন্ত নীরবে। তুই সেথা কেন ওরে মাসি ভাই? সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ়চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যা। মারা গিয়া বলে চল চলে দিয়ে আসি সাগরের চলে। যেমন সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ পানে পিঠিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিলে কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ফিরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে স্থির হলো কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা। ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় এলে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ করে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতের মাস দুই কাল তোমারে ফিরায় দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালে, গৃহগত প্রাণ মাসির কোলের লাগে। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণকুটির নিষ্ঠুর ললুপ্লেলিত জীব সর্প সমক্রূর। খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, খুশিছে গর্জিছে নৃত্য করেছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বোপদ্রব সহা আনন্দ ভবন।
যেখানে প্রভু থাকে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুভায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তীমিত চলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কলশব্দ গীতে বিজয় সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রস্তুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সবিরে উত্তাল উদ্দাম তরণী বিরাও তীরে উচ্চত কণ্ঠে বারংবার কহে যাত্রী দল তথাপি চারিদিকে কীর্তন মুক্ত জল আপনার রুদ্র নৃত্য দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় কালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ফুলে টলমল তরি অশান্ত মাতাল মূলসাম তীব্র শীত পবনের শনে মিশিয়া প্রাসের হিম নরনারীগণে কাঁপাচ্ছে থরহরি কেহ হতবা কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু চক্ষু মুড়ি করে চক জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপছে নীরব তখন বিপন্নবাসী ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেরেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানব রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু ফেলে দিল জলে না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় বিনায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তসি নিষ্ঠুর যাত্রী সবে কহে নাই সে দাদা ঠাকুর রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে হচ্ছিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা করতাম রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিই দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সৎ দেবতার দিন সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী ডুবাই সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ওগো অন্তর জানি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনো নাকি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি তারি বল করি রাখালের নিল ছিকারি মা ভক্ত হতে মৈত্র মুদি লই আঁকি ফিরায় রহিল মুখ কানে হাত রাখি দন্তে দন্ত চাপি বলে কিতাবে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কথা দংশিল বৃশ্চিক দংশ মাসি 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 বিন্ধিল বর্ণিশালা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারে উঠিল বাপ বিপ্র রাখ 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 চকিতে ফেরিল চাহিন মূর্ছিয়াছে পড়ে মুখ্যদা চরণে তার মুহূর্তের তরে তন্দ তরঙ্গ মাঝে মেলিয়া আত্মচোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বারো অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারে ব্যাকুল বলে ঊর্ধ্ব কানে উঠি
আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরায় আনিব তোরে বহিরুদ্ধ শ্বাসে। ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল চলে, আর উঠিল না, সূর্য গেল অস্তা চলে। নমস্কার।